এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না। এই যে দেখেন গাড়ির নাম্বারটা হচ্ছে 1962 চেসিস নাম্বার, ঠিক আছে। মূলত আমরা চেসিস নাম্বারে জানি সামরিক খাতে গাড়ির ক্ষেত্রে কোনো আপনার গাড়ির নম্বর থাকে না। এখন যে গাড়িটা, এই গাড়িটার মধ্যে আমি বুঝতে পারতেছি না কোন সামরিক অফিসার বসে রয়েছে। সিভিলিয়ান ব্যবহার করতেছে, হয়তো বা তার আত্মীয় স্বজন কেউ সামরিক বাহিনীতে আছে। এটার মানে কি? গ্যাসটারে মগের মূল্য বানাই ফেলছে। এই যে তারপরও এই যে আপনার দেখেন নতুন, এই যে নতুন এটা নতুন লাগাইছে, ঠিক আছে। এটা অকশনের গাড়ি অথবা চুরাই গাড়ি বা ধরা পড়ছে এইসব গাড়ি সেম।